আসসালামু আলাইকুম। চলে এলাম এমিস মামুন ডিউটি চ্যানেলে। আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। বেশ কয়েকদিন পর ভিডিও শেয়ার করছি। আসলে ইদানিং আর ভিডিও বেশি জানি না কেন ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না। কিন্তু ভিডিও দিতে তো ইচ্ছে করে, মন চায় প্রতিদিন একটা ভিডিও দিই। কিন্তু ভিডিও কীভাবে তৈরি করার সময় আর মন চায় না। রেডি করি, ভিডিও এডিট করি, এসব আর ভালো লাগে না। তো সেই কারণেই আসলে ভিডিও দেওয়া হয়নি অনেক দিন ধরে। আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তো আজকে একটা ব্লগ ভিডিও ক্লিনিং এবং কিছু মানে কী করি আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন। আমি আজকে আমার এই সামনে তো রোজা চলে আসছে। তো রোজার আগে চাইছে মানে কিচেনটা একটু হালকা ক্লিন করে নিই। সবসময়ই করা হয়, কিন্তু রোজার আগে একটু ভালো করে ক্লিন করে নিলে, কারণ রোজা মাসে আমরা একটু বেশি কিচেনের মধ্যে অয়েলি তারপর রান্নাবান্না হয় আর কি ইফতারের জন্য। বিশেষ করে প্রতিদিনই কিছু না কিছু তৈরি করতে গিয়ে দেখা যায় যে কিচেনটা একটু গ্রিসি বা বেশি ইউজ করা হচ্ছে। তো সেই কারণে আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম আমার মাইক্রো ওভেনের ওপরটা। অনেক দিন আগে করেছিলাম। আর এর সাথে আমি কীভাবে মাইক্রোওয়েভটাকে একটু প্রোটেক্ট করি আর কি গ্রিস থেকে। কিচেনে যেহেতু আমার মাইক্রো ওভেনটা, তো এই কারণে কিচেনে যে কোনো কিছুতে আপনারা দেখবেন রেগুলার পরিষ্কার না করতে পারলে এটাতে অনেক গ্রিসে জমা হয়, তৈলাক্ত হয়ে যায়, তেল চিটা পড়ে যায়। তো এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছিলাম যখন চেঞ্জ করেছিলাম, এখন আবার চেঞ্জ করছি। তো আপনাদের সাথে সেটা শেয়ার করলাম, কারণ অনেক নতুন ভিউয়ার্সরা অ্যাড হয়েছেন আমার চ্যানেলে। তো এই জন্য ভাবলাম যে আরেকটু ক্লিন যখন করছি তাহলে একটু শেয়ার করি। আমি এর উপরে একটা ক্লিন ফিল্ম দিয়ে রাখি সবসময়। তো যখন ক্লিন করার পর ক্লিন ফিল্মটা আমি দিয়ে রেখে দিই, তাহলে যে তেল ছিটে একটা ভাব কিচেনের মধ্যে সবসময় পড়ে আর কি, সেটা আর ডাইরেক্টলি ওভেনের উপরে পড়লো না। এটা ক্লিন ফিল্মের ওপর থেকে গেল আর ওভেনটা পরিষ্কার হয়ে গেল। যখন আমি এটা ক্লিন করতে যাব তখন আমাকে খুব একটা বেশি কষ্ট করতে হবে না, কারণ আমি যেহেতু এটার ভিতরে তেমন তেল চিটা ধরেনি, সেই কারণে আমি এটা খুব ইজিলি 10 থেকে 15 মিনিটের ভিতরে এটা মুছে পরিষ্কার করে নতুন একটা ক্লিন ফিল্ম ইজিলি লাগিয়ে দিতে পারবো। তো আপনারা যাদের কিচেনে যে এরকম জিনিসপত্র থাকলে, বিশেষ করে এই মাইক্রো ওভেন, এগুলো তো আমরা প্রতিদিন ক্লিন করতে পারবো, সময় থাকে না বা করা হয় না। তো তেল চিটচিটে ভাব থেকে দূর রাখার জন্য এরকম যদি ক্লিন ফিল্ম দিয়ে প্রোটেক্ট করেন, তাহলে আমার মনে হয় সব ইজি হবে আর কি। ক্লিন করবো আমরা কয়েকদিন পর ক্লিন করলেই চলবে। তো এই যে দেখুন, খুব একটা কষ্ট কিন্তু আমার হচ্ছে না। অল্প একটু সোপি ব্রাশ দিয়ে আমি এটাকে ব্রাশ করে তারপরে এর উপর আমি এটাকে ড্রাই করে নেব। একটা ডাম্প ক্লথ দিয়ে এটা মুছে নিয়ে তারপর এটা ড্রাই হওয়ার পর আবার নতুন একটা ক্লিন ফিল্ম এখানে লাগিয়ে দেব। এইভাবে করলে আর কি একটু কষ্ট কম হয়, কারণ রেগুলার পরিষ্কার করা আসলে সময়ের জন্য হয় না, বা আলসেমির কারণে অনেক সময় হয় না। থাকতে থাকতে দেখা যায় যে কিচেনের অবস্থা একদম অনেক কিছু তেল চিটে হয়ে গেছে। আমার মানে কুকারের উপর যে এটাকে কি বলে আমি জানি না, ফিল্টার মনে হয়, সেই যে রান্না করা চুলার উপরে, আমি ভুলে গেছি এটার নাম। তো এইটাও ক্লিন করতে হবে, এটাতে অনেক গ্রিস লেগে আছে এবং আমি জানি না কী দিয়ে পরিষ্কার করব। অনেকে কিছুই দেখি, বেকিং পাউডার, বেকিং সোডা, এগুলো গরম পানি এগুলো দিয়ে। তো সেটাও ইচ্ছা আছে ইনশাল্লাহ, যদি রোজার আগে পরিষ্কার করে নিতে পারি তাহলে খুবই মনটা পরিষ্কার হয়ে যাবে। তা না হলে একটা কীরকম মনে হয় যে একটা কাজ বাকি আছে, আর সবসময় মানে এটা মাথার মধ্যে অনেক হেডেক দেয়। তো এই যে মোছামুছি হয়ে গেছে, আমি এখন এর উপরে ক্লিন ফিল্মটা লাগিয়ে নেব। ক্লিন ফিল্ম লাগিয়ে তারপর আমি ড্রাই হয়ে গেলে তারপর ক্লিন ফিল্মটা লাগিয়ে তারপর আমি এর উপর যেটা রাখি আর কি রাখবো। আর আজকে এই আর কি খুব সুন্দর করে মানে রাখার চেষ্টা করছেন, কিন্তু যেহেতু অনেক সময় এটা ছিঁড়ে যায়, তো এই কারণে একটু সাবধানে বসাচ্ছি। তো একটু ভালো করে না বসালে দেখা যায় যে একটু মানে কুঁচকে গেছে, তখন আর ভালো লাগবে না দেখতে। তো খুব স্মুথ করে সুন্দর করে এটা বসাতে হবে।
এই আমার মাইক্রোওভেন যেহেতু কালো সে কারণে অতটা আসলে মানে দেখা যায় না, কিন্তু অনেকের মাইক্রো গ্রে বা সাদা হলে দেখা যাবে যে ময়লাটা একটু বেশিই ভাসছে। তো এই কারণে আর কি সবচেয়ে বেটার হয় এভাবে আমি আমি ইউজ করি, এভাবে আমি দিয়ে রাখি এবং পরে এটা ক্লিন করতে আমার কাছে খুবই সুবিধা হয়। এটা আমি প্রায়ই এভাবে করি। অনেকে চুলার ওপরে দেখেছি ফয়েল ইউজ করেন। তো এগুলো আর কি আমাদের একটু একটু কাজকর্মটা একটু সহজ করার জন্য আমরা করি। গ্রিসি একটা জিনিস আসলে মানে কিচেনে থাকবেই। বিশেষ করে আমাদের বাংলাদেশি কিচেনে তো অবশ্যই আমরা মানে বেঙ্গলি যারা আছি তাদের রান্নাঘরে তো সবসময় রান্না, তো তেলের রান্না, মশলার রান্না সবসময় থাকে। গ্রিস এখানে বেশিই থাকে আসলে। এই যে এটা লাগানো হয়ে গেছে। যতটুকু সম্ভব মানে চাইছিলাম এটা যাতে কুঁচকে না যায়। এই জায়গাটা কাভার করবেন না। বিশেষ করে এই যে জালি মানে এখানে যে হোলগুলো আছে এটা বন্ধ করবেন না। তো আমি এটা বন্ধ না করে রেখে দিলাম। দিয়ে উপরে একটা মানে কাভার দিয়ে দিলাম। এই তো পরিষ্কার হয়ে গেছে। তো বিকেলে আমি একটু পিঠা তৈরি করেছিলাম, চই পিঠা। এই বছর আসলে শীতের সময় আমি তেলের পিঠা এখনও তৈরি করিনি। আর সামনে রোজাও চলে আসছে, তো দেখি আসলে সব সময় সময়ও পাওয়া যায় না। আসলে অনেক ইচ্ছে করে পিঠাপুলি তৈরি করি এটা সেটা। প্রথমত হচ্ছে সময়ের অভাব অনেক সময়, আর যখন সময় পাওয়া যায় তখন দেখা যায় যে এত বেশি আবার শীত পড়ে গেছে, আবার ঠান্ডা পড়েছে, আর কি বেশি সময় কিচেনে ভালো লাগে না। তো কিছু মেরা পিঠা তৈরি করলাম, চই পিঠা যেটা আর কি, সন্ধ্যাবেলা। আর পরে আমি রাতের খাবারের জন্য আমি ডালের বড়া তৈরি করব। ডালের বড়া মানে ভাত দিয়ে খাওয়ার জন্য আর কি। তো আর একটা এক্সপেরিমেন্ট করব, কারণ ডালের বড়া তো আমরা বেশ সবসময়ই মানে তেলে ফ্রাই করি, বা পেঁয়াজি যেটা হয় এটা ডুবো তেলে মানে করি আর কি। তো এখন যদি আমাদের ফ্রায়ারটা আর কি এবছর ইউজ করা হবে তো রমজান মাসে, তো আমি একটু ট্রাই করে দেখি যাতে ফ্রায়ারের মধ্যে আমি ডালের বড়াটা করতে পারি কি না। তো সেই জন্য একটু দেখবো আর কি, যদি হয়ে যায় তাহলে তো মানে ভালো হবে, কারণ রমজান মাসে সবসময় তেলে ফ্রাই না করে আমার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিলে হয়ে যাবে। তো এই জন্যই আমি একটু ডালে ভিজিয়ে রেখেছিলাম মসুরের ডাল, তো সেটা দিয়ে আমি একটু ডালের বড়া করব ভাত দিয়ে খাওয়ার জন্য। তো খুব একটা বেশি দেবো না প্রথমে আমি, মানে এটা যেহেতু আমি পরীক্ষামূলকভাবে ট্রাই করছি ফ্রাইয়ারের মধ্যে কিভাবে হয়, সে কারণে অল্প একটু দেব। 5টা তৈরি করব রাতের জন্য, আর বাকিগুলো আমি তুলে রাখবো, অন্য সময় তৈরি করব। যেহেতু রাতের বেলা আমি চাইনি যে তেলের গন্ধটা হোক বাসার মধ্যে। আর এগুলো ডালের বড়া বলুন বা পেঁয়াজ, এগুলো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। তো আমি দিনের বেলা কিন্তু এটা মানে ডালগুলোকে আমি বেটে রেখে দিয়েছিলাম, আর সন্ধ্যার পরে খাওয়ার আগে কিন্তু আমি এটাকে মানে ফ্রাইয়ারে দিয়েছিলাম। তো যেটা হয়েছে আপনারা দেখতে পাবেন যে ফ্রাইয়ারে কেমন হলো। তো আমি পুরোটা করিনি, পুরো মানে 5টা করেছিলাম আমরা 5 জনের জন্য, শুধুমাত্র দেখার জন্য যে দেখি কীরকম হয়। রমজান মাসে যদি এটা ইজি হয়ে যায় আমার জন্য, তাহলে রমজান মাসে আমি ফ্রাইয়ারটা ইউজ করব। ডালের বড়া প্রতিদিন তো খাওয়া হয় না, কারণ প্রতিদিন বাচ্চারা ডালের বড়া বা পেঁয়াজু বা ছোলা বোনা এগুলো পছন্দ করে না। এক এক সময় এক এক, তো দেখা যায় যে রমজান মাসে আমার মানে সব সময় কিন্তু ডালের বড়া আমাদের দেশে যেরকম খাওয়া হতো প্রতিদিন রেগুলারলি, রমজান মাসে কিন্তু এখানে দেখা যায় যে এটা আর হচ্ছে না, কারণ বাসার চাহিদা অনুযায়ী তো আমাকে তৈরি করতে হবে খাবার দাবারগুলো। তো যদি বাচ্চারা পছন্দ না করে, তাহলে আমার হাজব্যান্ডেরও খুব একটা বেশি পছন্দ না প্রতিদিন রেগুলার আর কি এটা খাওয়া। তো এই কারণে আমি রমজান দেখা যায় যে কয়েকদিন পর পর মানে 5-6 বার করা হচ্ছে ডালের বড়াটা পুরো রমজান মাসের মধ্যে। তো আমি এখন এটার মধ্যে মশলা স্পাইস যা যা আছে আর কি সব দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে এটাকে আমি ফ্রাইয়ারে দেবো, আপনারা দেখতে পাবেন। আসলে হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। আর এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম, কিন্তু ফ্রাইয়ার দেওয়ার আগে অল্প একটু ডালের
যে বড়াটা তৈরি করব সেই যে বাটাটা আছে ডাল বাটার মধ্যে অল্প তেল দিয়ে সেটা ফ্রাইয়ারে দিয়েছিলাম। আর ফ্রাইয়ারে একটা ফয়েল দিয়ে দিলাম, তো সেই ফয়েলের উপরেও কিন্তু আমি কিছু তেল ব্রাশ করে নিয়েছিলাম যাতে এটা উঠে আসে ইজিলি। কিন্তু হয়েছিল ভালো, মানে খাওয়ার উপযুক্ত। কিন্তু আমরা যত যাই বলি স্বাস্থ্যের জন্য তেল মশলা খুবই খারাপ, কিন্তু তারপরও তেল ছাড়া কিন্তু কোনো খাবার বেড়ার স্বাদ সেভাবে পাওয়া যায় না। যেভাবে তেল দিয়ে তৈরি করলে, মশলা স্পাইস দিয়ে যেভাবে তৈরি করলে যেটা খেতে সুস্বাদু হয় সেরকম হয় না। তো এটা আমার কাছে ঠিকই ভালো লাগেনি। তো যেহেতু প্রতিদিন আমি করব না, সেই কারণে আমি প্রিপেয়ার করব আর কি তেলে ভেজেই এই বড়াটা করার জন্য। কারণ ফ্রাইয়ারে ঠিক সেইভাবে স্বাদ পেলাম না। তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু যে স্বাদের দিক থেকে কিন্তু অনেক মানে ভালো হয়নি। তেলে যেভাবে দিলে যতটা মানে খেতে ভালো লাগে সেরকম হয়নি। তো এই আর কি আজকে এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। আর দেখতে পাবেন আমি অল্প একটা খেয়ে আপনাদের দেখাবো। এই যে অর্ধেকটা হয়েছে, এখন আমি একটু উল্টে দেব। সেটা একটু কষ্ট হয়েছিল উল্টাতে, উঠে আসছিল না। তো আমার মনে হয় আরেকটু বেশি তেল দিতে হবে। এই যে হয়ে গেছে, বাচ্চাদের 2-1টা দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে মানে হওয়ার পর ফ্রাইয়ার থেকে নামানোর পর আর কি আমি ভাত খাচ্ছিলাম, তো সেটা আপনাদের সাথে নিয়ে দেখালাম একটা। আসলে ভিতরটাও ঠিক আছে হয়েছে, কিন্তু খেতে স্বাদ হয়নি সেই রকম যেভাবে তেলে করলে হয়। তো যাই হোক, একটু এক্সপেরিমেন্ট করলাম। রমজানের আগে যদি মানে অসুবিধা তো থাকতেই পারে, অসুবিধা হলে ফ্রাইয়ারে দিয়ে দেবো যদি বেশি প্রয়োজন হয়। তো আজকের মতো বিদায় নিয়ে নেই, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।